ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। পূর্বের ধারাবাহিকতায় তোমাদের সামনে হাজির হলাম আরো একটা নতুন বিষয় নিয়ে আলোচনার জন্য। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ইতিপূর্বে আমি তোমাদেরকে যে জিনিসটা পড়ালাম সেটা হচ্ছে আগ্নেয়গিরি অর্থাৎ ভলকানিক ইরাপশন বা ভলকানিসিটি নিয়ে আলোচনা করছিলাম। ইতিপূর্বে আমি বিভিন্ন প্রকার আগ্নেয়গিরি সম্পর্কে আলোচনা করেছি, তাদের কারণ আলোচনা করেছি, অগ্নুৎপাতের শ্রেণী বিভাগ আলোচনা করেছি, আগ্নেয়গিরির অগ্নুৎপাতের যে কারণ রয়েছে সেটাও আলোচনা করেছি। আজ যে বিষয়টা আমি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ সমূহ। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, ওয়েলকাম সবাইকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, সমুদ্রের মাঝে একটা দ্বীপ এবং সেখানে কিছু অগ্নুৎপাত হচ্ছে। এ থেকে পরিষ্কার বোঝা যায় যে এই দ্বীপটা কেন সৃষ্টি হয়েছে। এই দ্বীপটা সৃষ্টি হয়েছে সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে। তাহলে এরূপ অনেক প্রকার ভূমিরূপ ল্যান্ডফর্মস তৈরি হয়, সৃষ্টি হয়, ফর্ম হয় এই আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে বা ভলকানোসিটির ফলে বা ভলকানিক ইরাপশন যাই বলি না কেন। তাহলে আজকে আমার যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে ল্যান্ডফর্মস অ্যাসোসিয়েটেড উইথ ভলকানোসিটি। ইংরেজিতে যদি আমরা বলি ল্যান্ডফর্মস অ্যাসোসিয়েটেড উইথ ভলকানোসিটি, আগ্নেয়গিরির ফলে সৃষ্ট ভূমিরূপ অথবা আগ্নেয়গিরির ফলে গঠিত ভূমিরূপ একাদশ, দ্বাদশ এবং অনার্স পার্ট 1 এর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফিজিক্যাল জিওগ্রাফি, যার বাংলা কথাটি প্রাকৃতিক ভূগোলের একটা অংশ। প্রেজেন্টার হিসাবে আমি আছি এমডি আকবর আলী, মুক্তিযোদ্ধা কলেজ যশোর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, জিওগ্রাফি ডিপার্টমেন্ট। তাহলে আমরা একটু যাই সামনের দিকে। এখানে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনার প্রারম্ভে আমি বলতে চাই যে তোমাদের বিশেষ করে যারা এইচএসসি পরীক্ষার্থী বা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়ো, তাদের বইয়ে এতটা বিস্তারিত আলোচনা নেই। আমি একটু বিস্তারিত আসছি এই ছক আকারে, যেহেতু এটা সাধারণত অনার্স শ্রেণীর জন্য আমি এটা করে থাকি। যাই হোক, আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপকে আমরা যদি ভাগে শ্রেণী করতে যাই,
তাহলে একটা হচ্ছে নিঃসারী ভূমিরূপ, একটা হচ্ছে উদ্বেদী ভূমিরূপ। নিঃসারী বলতে আমরা কোনটাকে বুঝে থাকি? নিঃসারী ভূমিরূপ মানে আমরা তো জেনেছি যে ভূ অভ্যন্তরে যে ম্যাগমা চেম্বার আছে সেখান থেকে যে আগ্নেয়পত্র উদগীরণের যে ছিদ্রকার পথ আছে, নলাকার পথ আছে, ছিদ্র পথে আগ্নেয়গিরির জ্বালামুখ দিয়ে ভূপৃষ্ঠে লাভাগুলো বেরিয়ে আসে। এই লাভা সঞ্চয়ের ফলেই বিভিন্ন প্রকার ভূমিরূপ সৃষ্টি হয় এবং এই যে নিঃসারী ভূমিরূপগুলো, এই ভূমিরূপগুলো সবই কিন্তু আমাদের কোথাকার ঘটনা? ভূপৃষ্ঠের উপরের ঘটনা। এই উপরের যে ভূমিরূপগুলো তৈরি হয় এটাকে আমরা নিঃসারী ভূমিরূপ বলে থাকি। আরেকটা আছে উদ্বেদী ভূমিরূপ। উদ্বেদী ভূমিরূপ বলতে আমরা কি বুঝি? আমাদের যে লাভাগুলো বা ম্যাগমাগুলো ভিতর থেকে ভূপৃষ্ঠে এসে পৌঁছায়, ভূপৃষ্ঠে পৌঁছানোর আগেই ভূ অভ্যন্তরে সেটা জমাট বাঁধে, বিভিন্ন প্রকার ভূমিরূপের সৃষ্টি করে। ভূ অভ্যন্তরে যে বিভিন্ন আকৃতির যে ভূমিরূপ সৃষ্টি করে সেটাকেই আসলে উদ্বেদী ভূমিরূপ বলা হবে। তাহলে একটা পৃথিবীর ভূপৃষ্ঠের বিশেষ করে ভূত্বকের নিচের ঘটনা, ভূত্বকের ভিতরের ঘটনা, আর একটা হচ্ছে ভূপৃষ্ঠের উপরের ঘটনা। এই যে নিঃসারী ভূমিরূপ, এই নিঃসারী ভূমিরূপকে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কেন্দ্রীয়, একটা হচ্ছে বিদার। কেন্দ্রীয় মিন্স একেবারে ভূ অভ্যন্তর থেকে উদ্গীরিত হয়ে যে ভূমিগুলো তৈরি হয় সেটা বিশেষ করে আগ্নেয়গিরির যে নির্গমন পথ দিয়ে লাভা উদ্গীরিত হয়ে যে ভূমিরূপগুলোর সৃষ্টি হয় সেটি কেন্দ্রীয় ভূমিরূপ। আরেকটা আছে বিদার। বিদার মিন্স কথাটা অনেকের কাছে একটু দুর্বোধ্য মনে হতে পারে, কিন্তু দুর্বোধ্য মনে হওয়ার কোনো কারণ নাই। বিদার মিন্স আমরা যেটাকে বুঝি সেটা হচ্ছে চ্যুতি বা ফাটল দিয়ে যদি আগ্নেয়গিরির অগ্নুৎপাত বা লাভা বেরিয়ে আসে, তার ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় সেটাকে বিদার ভূমিরূপ বলা হয়। এছাড়া কেন্দ্রীয় ভূমিরূপকে আমরা আরো দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা উন্নত ভূমিরূপ, একটা অবনত ভূমিরূপ। উন্নত মানে আহ উন্নত অর্থে এখানে উঁচু ভূমিরূপ বোঝানো হয়েছে। উন্নত ভূমিরূপ মানে উঁচু ভূমিরূপ বোঝানো হয়েছে, অবনত মানে একটা নিচু ভূমিরূপ বোঝানো হয়েছে। সবসময় যে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে উঁচু ভূমিরূপ তৈরি হয় এটাও না, কিছু কিছু অবনত ভূমিরূপও তৈরি হয়। এখানে আমি একটু দ্রুত যাই। উন্নত ভূমিরূপের মধ্যে আমরা যে ভূমিরূপগুলো পাই সেটা হচ্ছে লাভা ক্ষেত্র, আগ্নেয় পর্বত, আগ্নেয় দ্বীপ, লাহার। এগুলো আমি ব্যাখ্যায় আসবো। তাহলে উন্নত বলতে আমরা কি হচ্ছে? লাভা ক্ষেত্র, তারপরে আগ্নেয় পর্বত, আগ্নেয় দ্বীপ, লাহার। অবনত বলতে আমরা জ্বালামুখ, ক্যালডেরা, এগুলো। তারপরে বিদার বা ফাটল বা চুক্তির ফলে যে ভূমিগুলো তৈরি হয়, লাভা মালভূমি তৈরি হয়, লাভা সমভূমি তৈরি হয়, আগ্নেয় কঙ্কাল তৈরি হয়। এবার থাকলো উদ্বেদী ভূমিরূপ। এই পৃষ্ঠায় জায়গা না থাকায় এটা পরবর্তী পৃষ্ঠায় পরবর্তী পেজে আমরা এটা দেখাতে পারি। উদ্বেদী ভূমিরূপকে আবার বিভিন্ন উদ্বেদী বলতেই আমরা এখানে একটা চিত্র দিয়েছি, দেখো। এইটা আছে আগ্নেয়গিরির অগ্নুৎপাত এবং এর অভ্যন্তরে এই যে ম্যাগমা চেম্বার থেকে এসে এর অভ্যন্তরে যে বিভিন্ন আকৃতির এই যে বিভিন্ন আকৃতির যে ভূমিরূপ তৈরি করেছে এগুলাকেই বোঝানো হয়ে থাকে। তাহলে উদ্বেদী ভূমিরূপ গুলোকে আমরা যদি চিহ্নিত করি, যেমন সিল, কি বলছি, সিল আসছে, শীট আসছে, ডাইট, তারপরে ল্যাকোলিথ, তারপরে বিসমালিথ, হ্যাকোলিথ, লোকোলিথ, প্যাথোলিথ, স্টক, বস ও কনোলিথ। এই কথাগুলো বলি, এটা যদি বিস্তারিত ব্যাখ্যা দিতে চাও
তাহলে তোমাদের যে আগ্নেয় শিলা আছে, যে চ্যাপ্টারটা আছে আগ্নেয় শিলার যে শ্রেণীবিভাগ আছে, সেখানে আমরা এই জিনিসগুলো, যেহেতু আগ্নেয়গিরির অগ্নুৎপাত বা আগ্নেয় পদার্থ থেকেই যে শিলার সৃষ্টি হয় সেটাই আছে আগ্নেয় শিলা। অধিকাংশ আগ্নেয় শিলা, সেই আগ্নেয় শিলার যে ক্লাসিফিকেশন করা হয়েছে সেখানে এইগুলো পেতে পারো। আমি আবারও বলি, উদ্ভিদী যে ভূমিরূপ গুলো আসছে সেটা হচ্ছে উদ্ভিদী ভূমিরূপ সিল, শীট, ডাই, ল্যাকোলি, তারপরে বিসমালি, তারপরে ফ্যাকোলি, লোকোলি, ব্যাথোলি, স্টক, বস ও কনোলিথ। তাহলে এটা আমরা দেখলাম। আমরা আলোচনার সুবিধার্থে সাধারণত দেখি কি আছে এরপরে। প্রথমে আসি, আমরা কিন্তু আসলে এখানে যে আমি আলোচনা করব, এখন যদি উদ্ভিদী সব শ্রেণী আলোচনা করতে যাই তাহলে অনেক সময়ের সমস্যা, অনেক সময় লাগবে এবং সেটা সম্ভাবনা। তাহলে আমরা বিশেষ করে কেন্দ্রীয় এবং বিদার যে গঠিত যে ভূমিরূপ গুলো আছে, কেন্দ্রীয় ভূমিরূপ তৈরি হয়েছে, সেইগুলো আমরা আলোচনায় আসি। প্রথমে যেটা ছিল লাভা ক্ষেত্র, লাভা ফিল্ড। এই যে লাভা ফিল্ড দেখো, অগ্নুৎপাতে নির্গত লাভার আস্তরণে ঢাকা বিস্তীর্ণ সমতল ভূভাগকে লাভা ক্ষেত্র বলে। এখানে একটা চিত্র দেওয়া আছে। কি বলা হচ্ছে যে বলছে যে অগ্নুৎপাতে নির্গত লাভার আস্তরণে ঢাকা বিস্তীর্ণ সমতল ভূভাগকে লাভা ক্ষেত্র বলা হয়। হাওয়াই দ্বীপপুঞ্জ লাভার প্রকৃতি অনুসারে এটা সাধারণত দুই প্রকার। একটা হচ্ছে আহ ক নম্বর যদি আমরা আসি পাহ, তারপরে পাহটা কি? তরল লাভা গঠিত, তরল লাভা গঠিত পাহ, এটা কোথায়? সাধারণত হাওয়াই দ্বীপপুঞ্জে। একটা হচ্ছে পাহ, তরল লাভা গঠিত, এর উপরিভাগ মসৃণ এবং খনিজ সমারে নকশামণ্ডিত, বহু পাকানো দড়ির মতো পরস্পর সাজানো। আরেকটা হচ্ছে অতি সান্দ্র লাভা গঠিত, অর্থাৎ সান্দ্র মিন্স ঘন লাভা দিয়ে গঠিত এটা। এই লাভা ক্ষেত্রের উপরিভাগ অমসৃণ এবং ছামা ইটের মতো এবড়ো থেবড়ো প্রচুর বুদবুদ যুক্ত। যেখানে আমরা এটা দেখতে পাচ্ছি, প্রচুর উপরিভাগ অমসৃণ, প্রচুর বুদবুদ যুক্ত এবং ছামা ইটের মতো এটা দেখানো হয়। ইটের মতো এবড়ো থেবড়ো এবং প্রচুর বুদবুদের মধ্যে রয়ে গেছে। এই যে বিশাল ফিল্ড, বিশাল ক্ষেত্র তৈরি হয়েছে লাভা দিয়ে, লাভা সঞ্চয়ের ফলে, লাভা উৎপীড়নের ফলে ব্যাপক একটা অঞ্চলে এটা সঞ্চয়ের ফলে যে ক্ষেত্রটা তৈরি হয়েছে, এইটাই হচ্ছে লাভা ক্ষেত্র। একটা হচ্ছে বাহহ, একটা হচ্ছে আটা হচ্ছে অমসৃণ এবং ছিদ্রযুক্ত, ঝামা ইটের মতো এবড়ো থেবড়ো এবং প্রচুর বুদবুদ এখানে দেখা যায়। তাহলে আমরা কিন্তু এটা পেয়ে গেলাম। এবার আসি তৃতীয়টা, আগ্নেয় মালভূমি বলতে কি বোঝায়। এখানে দেখো একটা চিত্র দেওয়া আছে, আগ্নেয়গিরির অগ্নুৎপাত। এখানে আমি কিন্তু আসলে ওখানে যে বিদার বা কেন্দ্রীয় এইভাবে আলাদা করে ভাগ করে নাই। এখানে কিছু কিছু ভূমিরূপ সম্পর্কে আমি আলোচনা করছি যাতে করে তোমরা একটু বুঝতে পারো। অনেক সময় আগ্নেয়গিরির থেকে নির্গত লাভা সঞ্চিত হয়ে মালভূমির সৃষ্টি হয়। এই যে একটা মালভূমির চিত্র দেওয়া আছে। মালভূমি বলতে আমরা কি বুঝি? সমভূমি থেকে উঁচু এবং পাহাড় থেকে বা পর্বত থেকে নিচু উপরিভাগটা সমতল হবে। এইরূপ আকৃতি বিশিষ্ট যে ভূমিরূপ গুলো আছে সেগুলোকে আমরা মালভূমি বলে থাকি। কারণ এতে নির্গত পথ এত বেশি হয় যে চারিদিকে বহু দূর পর্যন্ত বিস্তৃত স্থান উঁচু হয়ে যায়, আবার নিচু ভূমিতেও লাভা সঞ্চিত হয়ে মালভূমি সৃষ্টি করে। তাহলে আমরা এখানে দেখলাম যে দুই প্রকারে মালভূমি সৃষ্টি হতে পারে। নিচু ভূমিতে লাভা সঞ্চয়ের ফলে মালভূমি সৃষ্টি হতে পারে,
আবার কোনো নিচু ভূমি বা সমতল ভূমি আছে, সেই সমতল ভূমির উপরে লাভাগুলো যেভাবে দেখা যাচ্ছে, এই লাভাগুলো সঞ্চয়ের ফলেও কিন্তু আমাদের এই আগ্নেয় মালভূমি সৃষ্টি হতে পারে। তাহলে আগ্নেয় পদার্থ দ্বারা সৃষ্ট ভূমিরূপের মধ্যে আগ্নেয় মালভূমি আরেকটি অবয়ব আমরা পেলাম। এবার আসি আগ্নেয় দ্বীপ। দ্বীপ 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 মানেই এখানে সমুদ্রের কথা চলে আসবে, জলরাশির কথা চলে আসবে, সমুদ্রের মাঝখানের ঘটনাটা চলে আসবে। সমুদ্রের তলদেশে বহু আগ্নেয়গিরি আছে, এটা আমরা জানি। প্রশান্ত মহাসাগরীয় তলদেশে প্রচুর পরিমাণে আগ্নেয়গিরি আছে। অন্যান্য সমুদ্রের তলদেশেও আগ্নেয়গিরি আছে। এগুলো লাভা সঞ্চিত হয়ে দ্বীপের সৃষ্টি হয়। এগুলো লাভা সঞ্চিত দ্বীপের সৃষ্টি হয়। তারপরে প্রশান্ত মহাসাগরে হাওয়াই দ্বীপপুঞ্জ এভাবে সৃষ্টি হয়েছে। প্রশান্ত মহাসাগরে যে হাওয়াই দ্বীপপুঞ্জটা হয়েছে, এটা এভাবে সৃষ্টি হয়েছে। এটি পৃথিবীর বৃহত্তম আগ্নেয় দ্বীপ। এখানে আমরা দেখেছি, দেখি আমি একটু বড় করে দেখাতে পারি কিনা। দেখো, এটা কিন্তু প্রশান্ত মহাসাগরের একটা আগ্নেয় দ্বীপ, হাওয়াই দ্বীপপুঞ্জের। এটাও একটা প্রশান্ত মহাসাগরের মোটামুটি প্রশান্ত মহাসাগরের তলদেশে যে আগ্নেয়গিরি গুলো আছে, সেগুলো অগ্নুৎপাতের ফলেই দ্বীপগুলো সৃষ্টি হয়েছে। তাহলে এটা কি বুঝলাম যে আগ্নেয় দ্বীপ বলতে আমরা কি বুঝি? সাধারণত মহাসাগরের তলদেশে যখন আগ্নেয়গিরির অগ্নুৎপাত ঘটে, তখন মহাসাগরের যে যে লাভাগুলো নির্গত হয়, লাভাগুলো তলদেশে সঞ্চয়ের ফলে আস্তে আস্তে উঁচু হয়ে এটা পানির উপরে উঠে চলে আসে এবং একটা দ্বীপের মতো আকৃতি নিয়ে এটা দণ্ডায়মান থাকে। এটাকেই বলা হয় আগ্নেয় দ্বীপ। এবং এই দ্বীপ থেকেও আগ্নেয়গিরির অগ্নুৎপাত ঘটে থাকে। তাহলে আমরা প্রশান্ত মহাসাগরের একটা প্রকৃষ্ট উদাহরণ হাওয়াই দ্বীপপুঞ্জটা কিন্তু এইভাবে সৃষ্টি হয়েছে। তাহলে এটা আমরা বুঝলাম যে আগ্নেয় দ্বীপ কিভাবে সৃষ্টি হলো। এটা হচ্ছে একটা আগ্নেয় মানে অগ্নুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ। একটু দ্রুত যাওয়া মনে হয় উচিত। এবার আগ্নেয় গহ্বর। আগ্নেয়গিরির ফলে ভূপৃষ্ঠের কোনো অংশ ধসে গভীর গহ্বরের সৃষ্টি হয়। গহ্বর মানে তো গর্ত সৃষ্টি হয়। আগ্নেয়গিরির অগ্নুৎপাত যখন আসে, ভূপৃষ্ঠের একটা বিশাল অংশ যদি ধসে যায় এবং সেখানে গর্তের সৃষ্টি হয়, সেটাকে আমরা আগ্নেয় গহ্বর বলে থাকি। 1983 সালে সুমাত্রা এবং জাভা দ্বীপের মধ্যবর্তী একটি দ্বীপে ক্রাকাতোয়া আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়। একদিনের মধ্যে দ্বীপটির প্রায় অর্ধেক অংশ উৎক্ষিপ্ত হয়ে বিলুপ্ত হয়ে এবং বাকি অংশ বিরাট গহ্বর দেখা যায়। এখানে আমি একটু আলোচনায় আমাকে আসতেই হবে। সেটা হচ্ছে যে দেখো, যে জিনিসটা আমরা এখানে দেখছি, এখানে চিত্র আছে একটা। দেখো, এখানে আরো দুইটা আগ্নেয় বিশেষ করে আরো দুইটা আগ্নেয় ভূমিরূপ আমরা দেখতে পাই। সেটা হচ্ছে এখানে প্রথমত জ্বালামুখ। আমরা কি বলেছি যে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে যে মুখ দিয়ে আগ্নেয়গিরির অগ্নুৎপাত গুলো হয়, এই মুখকে আমরা জ্বালামুখ বলে থাকি। জ্বালামুখ দিয়ে সাধারণত লাভা নির্গত হয়। এটাও একটা আকৃতি, এই জ্বালামুখও একটা মানে ভূমিরূপ। তারপরে এই জ্বালামুখটা যদি, অর্থাৎ একটা আগ্নেয়গিরি যদি বিভিন্ন দিন থাকে, অর্থাৎ মৃত অবস্থায় থাকে, আগ্নেয়গিরির অগ্নুৎপাত না হয়, তাহলে এই যে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, এটা কিন্তু জ্বালামুখ। এটা হচ্ছে জ্বালামুখ। কিন্তু এই আগ্নেয়গিরির জ্বালামুখ যদি ধসে যায়, একটা মৃত আগ্নেয়গিরি বা সুপ্ত আগ্নেয়গিরি জ্বালামুখ যদি ধসে পড়ে এরকম একটা আকৃতির সৃষ্টি করে, তাহলে এটাকে কিন্তু আমরা তখন জ্বালামুখ না, এর আর একটা নাম দিয়ে থাকি, সাধারণত ক্যালডেরা। লেখা যাবে না হয়তো, ক্যালডেরা বলা হয়, এটাকে বলা হয় ক্যালডেরা। তাহলে ক্যালডেরা আর একটা ভূমিরূপ, যেটা আমি আলাদা ব্যাখ্যা এখানে আসবো না। তো যাই হোক, আমি পরবর্তীতে আসি। এটা এবার আসি আগ্নেয় হ্রদ। হ্রদটা কি? যদি চারিপাশে স্থলভাগ থাকে,
এবং একটা জল বেষ্টিত অঞ্চল থাকে, মাঝখানে যে জলভাগ থাকে এটাকেই আগ্নেয় হ্রদ বলা হয়। মৃত আগ্নেয়গিরি জ্বালামুখে বৃষ্টির পানি জমে হ্রদের সৃষ্টি হয়। আমরা যে ক্যালডেরা পেলাম বা এখানে জ্বালামুখটা যদি বড় হয়, আলাস্কার মাউন্ট আতাকামা, অ্যারিজোনা, নেভাদার আগ্নেয় হ্রদ বিশেষ উল্লেখযোগ্য। তাহলে এইখানে আমরা যে চারিপাশে ভূমিরূপ, এটা আগ্নেয়গিরির আসলে জ্বালামুখ থেকেই হয়েছে। জ্বালামুখ গর্তের ফলে চারিপাশে আবদ্ধ হয়ে গেছে, দেখো আবদ্ধ হয়ে যে এখানে জলরাশি জমে আছে এবং একটা হ্রদের সৃষ্টি হয়েছে। এটা যেহেতু আগ্নেয় হ্রদ কেন বলা হচ্ছে, এটা আগ্নেয়গিরির অগ্নুৎপাতের পরে যে জ্বালামুখ ছিল, সেই জ্বালামুখ থেকে যখন ক্যালদেরা সৃষ্টি হয়েছে, গর্তের সৃষ্টি হয়েছে, সেখানে পানি জমে এই সাধারণত এই আগ্নেয় হ্রদ গুলো তৈরি হয়েছে। এবং উদাহরণ হিসেবে আমরা আসতে পারি আলাস্কার মাউন্ট আতাকামা, অ্যারিজোনা, নেভাদার আগ্নেয় হ্রদ বিশেষ উল্লেখযোগ্য। এরপরে আগ্নেয় পর্বত। আগ্নেয় পর্বত, এখানে একটা ছবি দেওয়া আছে। পর্বত সাধারণত মালভূমি থেকে উঁচু, পাহাড় থেকে উঁচু, যে কোণাকৃতি যে আকৃতি বিশিষ্ট যে অবয়ব সৃষ্টি হয় খাড়া ঢাল বিশিষ্ট, এটাকেই সাধারণত পর্বত বলা হয়। আর আগ্নেয়গিরির অগ্নুৎপাতের বা লাভা সঞ্চয়ের ফলে যে শঙ্কু আকৃতির যে পাহাড়টা তৈরি হয়, এখানে দুইটা ছবি দেওয়া আছে, ছবি দেখলে বুঝতে পারবা। এই পাহাড় পর্বতগুলো কিন্তু আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে সৃষ্টি হয়। আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে অনেক সময় ভূগর্ভে নির্গত লাভা, শিলা দ্রব্য প্রভৃতি দীর্ঘকাল ধরে একই স্থানে সঞ্চিত হয়ে পর্বতের সৃষ্টি করে। এ জাতীয় পর্বতকে আগ্নেয় পর্বত বলে। ইটালির বিশুবিয়াস এ জাতীয় আগ্নেয় পর্বতের একটি উৎকৃষ্ট উদাহরণ। তাহলে ইটালির বিশুবিয়াসের কথা আমরা বলতে পারি। ইটালিতে যে এখানে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে বিশেষ করে কি বলে পম্পেই নগর যেটা ছিল, এই আগ্নেয়গিরি অগ্নুৎপাতের ফলে সেই পম্পেই নগরীটা ধ্বংস হয়ে গেছিল এক সময়। যাই হোক, তাহলে আমরা ইটালির বিশুবিয়াসকে প্রকৃষ্ট একটা আগ্নেয়গিরির জাত একটা আগ্নেয়গিরি পর্বত, আগ্নেয় পর্বত আমরা বলতে পারি। এবং এটা সৃষ্টি হয়েছে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে। তাহলে এটাও একটা কিন্তু আগ্নেয় জাত পর্বত, আগ্নেয়গিরির অগ্নুৎপাত জাত একটা ভূমিরূপ। এবার আছে আগ্নেয় সমভূমি। সমভূমিটাকে সাধারণত পর্বত থেকে ছোট, পাহাড় থেকে নিচু, মালভূমি থেকে নিচু, যেটা সমতল আকৃতি বিশিষ্ট যে ভূমি অবয়ব, সেটাকে আমরা সমভূমি বলে থাকি। এখানে আগ্নেয় পদার্থ সঞ্চয়ের ফলে অনেক সময় সমভূমি সৃষ্টি হয়ে থাকে। অনেক ক্ষেত্রে আগ্নেয়গিরি লাভা সঞ্চিত হয়ে নিম্ন সমভূমি সৃষ্টি করে। উত্তর আমেরিকার গ্রেট নদীর লাভা সমভূমি এই জাতীয়। এখানে আমি আর ব্যাখ্যায় আসছি না, এগুলো তো বুঝতে পারছো। এবার আসো লাহার, এই কথাটা একটু বিস্তারিত আমাকে আসতে হবে। এখানে কিন্তু আমরা দুটো ছবি দেখতে পাচ্ছি। ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? ছবিতে দেখতে পাচ্ছি যে আসলে দেখো যে কর্দম যে প্রবাহ, কাদা প্রবাহ আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু আসলে স্বাভাবিক যে মাটি গলে যেটা হয় সেটা নয়। এটা কিন্তু আগ্নেয়গিরিতে অগ্নুৎপাতের পরে যে লাভা ভস্য প্রচুর পরিমাণে ভস্য থাকে, তার থেকে যে জলরাশি আছে, শীতল পানির রাশি, বিশেষ করে কি বলা যাবে, এখানে আমি পরে আসি। দেখো, লাহার হলো এক ধরনের ধ্বংসাত্মক কাদা বা ধুলো প্রবাহ। এখানে কি বলা হলো, লাহার হলো এক ধরনের ধ্বংসাত্মক কাদা বা ধুলো প্রবাহ, যা পাইরো প্লাস্টিক এবং তরল মিশ্রণে পরিণত হওয়া কঠিন পদার্থ দিয়ে গঠিত। লাহার সাধারণত আগ্নেয়গিরি থেকে নদী উপত্যকা বরাবর প্রবাহিত হয়। লাহার অত্যন্ত ধ্বংসাত্মক। লাহার প্রতি সেকেন্ডে 10 মিটারেরও বেশি বেগে চলতে পারে। তাহলে লাহার আমি কি বুঝলাম? আমরা যদি একটু ব্যাখ্যায় আসি, তাহলে আমরা দেখতে পাবো এখানে দুইটা লাহারের ছবি আছে। দেখো, ওখানে বলা হচ্ছে যে কাদা বা ধুলো প্রবাহ নদী উপত্যকা বরাবর আগ্নেয়গিরির অগ্নুৎপাত যখন হয়, তখন এই সমস্ত অঞ্চলে কি হয় যে ওই যে ধরা বা ভস্মগুলো বের হয়, এগুলো পানির সঙ্গে মিশ্রিত হয়ে কাদা আকৃতি ধারণ করে এবং নিম্নগামী হয়ে যে কি বলা যায় যে প্রবাহ, এটাকে লাহার বলা হয়। এটা একটা ব্যাপক আকারে ধ্বংসাত্মক প্রবাহ। লাহার সঞ্চয়ের ফলে ব্যাপক অঞ্চল প্লাবিত হয়ে যায়। প্লাবিত হয়ে সে অঞ্চলে এর সঞ্চয় হয়, এগুলোকেই বলা হয় লাহার। তাহলে আমরা লাহার সম্পর্কেও জানলাম। থ্যাংক ইউ ভেরি মাচ।
আমার for listening and watching my presentation. আমার এই ক্লাসটা দেখার জন্য, শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো এখানে শেষ করছি। তাহলে আমি আবারও বলি, আমার এই ক্লাসটা দেখার জন্য তুমি আমার নামে, তোমরা এমডি আকবর আলী নামে যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করো এবং বারবার দেখার চেষ্টা করো। সেখানে অসংখ্য ক্লাস আমি কিন্তু উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে অনার্স পর্যন্ত যে চ্যাপ্টারগুলো শুরু করি, বিশেষ করে উচ্চ মাধ্যমিক শ্রেণীর জন্য যে অধ্যায়টা শুরু করি, সেই অধ্যায়ে খুঁটিনাটি যত বিষয় আছে সেই বিষয়গুলো আলোচনার চেষ্টা করি। তোমরা আমার এই ক্লাসগুলো দেওয়া থাকে মুক্তিযোদ্ধা কলেজ অনলাইন ক্লাস 2020-21 এই গ্রুপে দেওয়া থাকে। তারপরে ইউটিউব চ্যানেল তো থাকেই, প্লাস আমি ফেসবুকে এটা শেয়ার করে থাকি। আর সহজ একটা পথ হচ্ছে যে আমাদের কলেজের নামে একটা ওয়েবসাইট আছে, ঠিকানা হচ্ছে mc.edu.bd। আবারও বলি mc.edu.bd। এখানে ক্লিক করলে তুমি মুক্তিযোদ্ধা কলেজ নামে যে পেজটা পাবে, এখানে নিচে গেলে দেখবা যে সহশিক্ষা সম্পর্কিত যে জায়গাটা আছে সেখানে ইউটিউব ই শিক্ষাতে ক্লিক করলে সেখানে আমার ছবিটা বেশি উঠবে এবং আমার সমস্ত ক্লাস ওখানে যে পেয়ে যাবে এবং সেখানে প্রায় 200 ক্লাস মতো হয়ে গেছে এবং সমস্ত চ্যাপ্টারগুলো ওখানে দেওয়া আছে। আর নতুন নতুন করে দিতেই আছি, আরো আধুনিক ভাবে ক্লাসগুলো দেওয়ার জন্য চেষ্টা করছি। যাই হোক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।